আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিভিন্ন ধরনের ডিপ ফ্রিজগুলো। অনেকের বাসাবাড়িতে ডিপ ফ্রিজগুলো প্রয়োজন হয়, তো বিভিন্ন ভেরিয়েশনের ডিপ ফ্রিজগুলো কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে নিয়ে আসছি মালিহা ইলেকট্রনিক্সে। তো যারা ডিপ ফ্রিজগুলো ক্রয় করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল হবে। দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে কিন্তু ডিপ ফ্রিজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা। তো কথা না বাইরে চলুন আমরা ভিডিও শুরু করব। আমাদের সাথে আজকে রুয়েল ভাই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। জি ভাই, তো চলে আসলাম আপনার শোরুমটাতে। ভাই আজকে আমাদেরকে আপনি ডিপ ফ্রিজ দেখাবেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন লিটারের যে ডিপ ফ্রিজগুলো আছে। আমরা প্রথমে আমার সামনে যেটা আছে এটা থেকে শুরু করি ভাই। এটা কত লিটার আছে এবং কোন ব্র্যান্ডের আছে একটু বলবেন আমাকে? ওয়ালটনের 146 লিটারের। 146 লিটার না? ওয়ালটনের 146 লিটারের গ্লাস ডোর এবং ডোরের ভিতরে লাইট ব্যবহার করা আছে। আপনি যখন অন্ধকারে খাবার নেবেন লাইটটা জ্বলবে, খাবার নিতে আপনার জন্য সুবিধা। এবং ভিতরে প্রতিটা ফ্রিজে কিন্তু ওয়ালটন এখন অ্যালুমিনিয়াম ফয়েল ব্যবহার করে। এগুলার কম্প্রেসর গ্যারান্টি কত বছর আছে ভাই? প্রতিটাতে আপনি কম্প্রেসর গ্যারান্টি পাবে আপনার কাস্টমার 12 বছর এবং অন্যান্য পার্টসের গ্যারান্টি আছে 4 বছর, ফ্রি সার্ভিস 5 বছর। এবং প্রতিটা ফ্রিজের সাথে ভোল্টেজ স্টেবিলাইজার সেট করা আছে, এক্সট্রা কোনো স্টেবিলাইজারে ব্যবহার করতে হবে না। ওকে, এবং প্রতিটা ফ্রিজে আপনার লক সিস্টেম আছে, আপনি চাইলে বাসাতে ফ্রিজগুলো লক করে রাখতে পারবেন। আলাদা কোনো স্টেবিলাইজার ব্যবহার করতে হবে না। এগুলোর কম্প্রেসর গ্যারান্টি থাকবে 12 বছর, তাই না? ওকে, এটা কত লিটার আছে বলেন ভাই? এটা হলো 146 লিটার। প্রাইস কত পড়বে এটা? এটা প্রাইস পড়বে আপনার 30,490 টাকা। 30,490 টাকা। এটাই প্রাইস নাকি আপনার আমার চ্যানেল থেকে কেউ আসলে সেক্ষেত্রে? কোম্পানির অফিসিয়াল প্রাইস 30,490 টাকা। প্রতিবারের মতন যারা নাকি আপনার চ্যানেল দেখে আসবে বা আপনার চ্যানেলের নাম বলবে তাদের জন্য অবিশ্বাস্য মূল্য ছাড়। আর অবিশ্বাস্য মূল্য ছাড়টা বলতে মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মানে মার্কেটে সব থেকে কম মূল্যে নিতে পারবেন। মার্কেটে যত পাবে তার থেকে কমে দিয়ে দিবেন। তারপরে যে ইয়েলো কালারের ভিতরে 3D প্রিন্টারটা দেখতে পাচ্ছি, অসাধারণ ভাই। এটা কত লিটার আছে? এটা হলো 205 লিটারের একটা ফ্রিজ। 205 লিটার। ওকে, ওয়ালটনের আরেকটা ফ্রিজ। 205 লিটারের একটা ফ্রিজ। কালারটা একদম নতুন আসছে, ইয়েলো কালারটা, এবং মার্কেটে এখন বর্তমানে এই কালারটা অনেকই চাহিদা। এবং এই ফ্রিজটা কিন্তু সাইডবোর্ড দিয়ে কিন্তু লেদার কোডের ফিনিশিং দেওয়া আছে, যে কারণে সাইডবোর্ডে জং বা মরিচা পড়ার কোনো চান্স নেই। এগুলো প্রত্যেকটা কি অ্যান্টিব্যাকটেরিয়াল না ভাই? প্রতিটা অ্যান্টিব্যাকটেরিয়াল। ওকে, আমরা একটু ভিতরটা দেখাই ভাই, ভিতরের স্পেসটা দেখাই। এটাও কিন্তু ভিতরে অ্যালুমিনিয়াম ফয়েল আছে এবং এটাতেও কিন্তু আপনার ডোরে লাইট ব্যবহার করা আছে। মানে প্রতিটা ফ্রিজেই আপনি যখন খাবার নেবেন লাইটের জন্য কোনো অসুবিধা হবে না অন্ধকারে খাবার নিতে। ওকে, এটার প্রাইস কত পড়বে? এটার প্রাইস পড়বে আপনার 35,490 টাকা। 35,490 টাকা মাত্র। এবং প্রতিটা ফ্রিজের ডোরে কিন্তু অটো লক, আপনি যেখানেই রাখবেন ওখানে এটা। ওকে, মানে যেখানে রাখবেন সেখানে কিন্তু স্ট্যান্ড থাকবে। কিন্তু ফ্রিজ আছে ডিপ ফ্রিজ যখন খাবার নিবে এক হাতে দরজা ধরতে হয়, আরেক হাতে খাবার নিতে হয়। ওকে, কিন্তু এটা কিন্তু আপনি যেখানেই রাখবেন ওই জায়গায় অ্যাডজাস্ট হয়ে থাকবে। ওকে, তো প্রাইসটা বলছিলেন কত? 35,490 টাকা। 490 টাকা। তার সাথে আরেকটা দেখতে পাচ্ছি ছোট আকারের। এটা হলো ওয়ালটনের সবথেকে মিনি সাইজের ডিপ ফ্রিজ। এটা লিটার হলো 125 লিটার। যারা নাকি ছোট সাইজের ভিতরে ডিপ চাই তাদের জন্য এটা 125 ভিতরে স্পেসটা দেখেন 125 লিটার হলো। ভিতরে কিন্তু ভালো পরিমাণ হিউজ পরিমাণ স্পেস আছে দেখতে পাচ্ছি আমরা। আপনি এই যে এটা খুলে ব্যবহার করতে পারবেন বা এটা ডানে বামে আপনারা মুভিং করতে পারবেন, ডানে বামে নিতে পারবেন, তারপর ব্যবহার করতে আপনার সুবিধা মতো। এটার কত? 125 লিটারের প্রাইস কত পড়বে এটার ভাই? এটার প্রাইস মাত্র 26,990 টাকা। 26,990 টাকা। ওকে, তারপর আমরা আগের বা পুরনো যে মডেলগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছি এখানে। আপনার পিভিসি ডোরের ভিতরে এটা 205 লিটারের একটা ফ্রিজ। এটার মূল্য মাত্র 34,490 টাকা। এটা পিভিসি ডোর থাকবে না? পিভিসি ডোর। এটা কিন্তু জং বা মরিচা পড়ে না এই ডোরটা। ওকে, এটা কিন্তু ফাইবারের থাকবে, পিভিসি ডোরে কোনো চান্স নাই। এটার প্রাইস কত বললেন? 34,490। ওকে, 34,490 টাকা। কত লিটার আছে এটা? এটা 205 লিটার। 205 লিটার। আর সাথে যেটা ইয়েলো কালার আছে এটা? ইয়েলো কালারটা হলো 255 লিটার। 255 লিটার। ওইটাও পিভিসি ডোর। এটাও জং বা মরিচা পড়ার কোনো চান্স নেই। সাইড দিয়ে আপনার লেদার কোড দেওয়া আছে, সাইড বডিতে আপনার জং বা মরিচা, ওইটা সাইড বডিতে জং মরিচা পড়ার কোনো চান্স নেই এটাতেও। এবং অন্যান্য ফ্রিজের মতন এটারও 12 বছরের কম্প্রেসর গ্যারান্টি, অন্যান্য পার্টসের গ্যারান্টি 4 বছর, ফ্রি সার্ভিস আছে 5 বছর। এবং যে কোনো সমস্যায় ওয়ালটনের কেয়ারলাইন নাম্বারে ফোন দিলে কাস্টমারের বাসায় এসে ওনারা 72 ঘন্টার ভিতরে হোম সার্ভিসিং করে দিয়ে যাবে। ওকে, তো দর্শক আমরা কিন্তু অল্প সময় আপনাদেরকে এখানে যে কয়েকটা আছে খুলে বা ডিসপ্লে আমরা সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও কিন্তু তাদের কাছে আরও অনেক ডিপ ফ্রিজ আছে, সেগুলো কিন্তু আমরা দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার। তো সেক্ষেত্রে কিন্তু সেগুলো আমরা দেখাবো না। আপনারা চাইলে কিন্তু এই হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে সেগুলো দেখতে পারবেন অথবা সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। তো এই যে এখানে যে ফ্রিজগুলো দেখাইলাম এগুলোর ডিটেলস কিন্তু আপনাদেরকে জানানো হলো। সেমভাবে কিন্তু সেম অনেক প্রোডাক্ট তাদের কাছে আছে, তারা সেগুলো নিতে পারবেন।
তো ভাই যারা সরাসরি আপনার এখানে এসে যে ফ্রিজগুলো নিবে ভাই তারা কিভাবে আসবে? আমাদের শোরুমের ঠিকানা হলো 43/5 দলপুর নতুন রাস্তা যাত্রাবাড়ি ঢাকা সায়দাবাদ। আর আমাদের শোরুমের মোবাইল নাম্বার হলো 01727841557। ওকে, তো এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সরাসরি, অথবা ডেসক্রিপশন বক্সে ডিটেলস লোকেশনটা দেওয়া আছে, সেখান থেকে ট্র্যাক করে চলে আসতে পারেন। এবং যারা না আসতে পারবেন স্ক্রিনের নাম্বারে 64 জেলা থেকে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। তো বন্ধুরা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিতে হচ্ছে। আল্লাহ হাফেজ।